আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় সুধী, আজকে আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এসেছি। আজকের বিষয় হচ্ছে নাক ডাকা মাত্র 5 মিনিট ব্যায়ামের স্থায়ী সমাধান। স্লো রিলিজ ইন জাস্ট 5 মিনিটস অব নোজ ব্লোয়িং এক্সারসাইজ। নাক ডাকার কারণ, নাক ডাকার হোমিও ঔষধ ও চিকিৎসা, সেই বিষয়ে আলোচনা করব। আমি ডাক্তার একে আজাদ সাহেব। তার পূর্বে আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন, যাতে আমাদের ভিডিও বানাতে অত্যন্ত উৎসাহিত জাগে। প্রিয় সুধী, ঘুমের মধ্যে অনেকের নাক ডাকার অভ্যাস থাকে। এটি যেমন একদিকে পাশে ঘুমিয়ে থাকা সঙ্গীটির ঘুমের ব্যাঘাত করে, তেমনি আরেকদিকে আপনার শারীরিক ক্ষতিও করে থাকে। একটি গবেষণায় বলা হয়েছে, নাক ডাকার প্রবণতা থাকলে মস্তিষ্কের ক্ষমতা ধীরে ধীরে কমতে শুরু করে। ফলে আইকিউ তো কমেই, সেই সঙ্গে স্মৃতিশক্তি ও চোখে ঝাপসা হতে শুরু করে। নাক ডাকার সঙ্গে হার্টের স্বাস্থ্যের গভীর সম্পর্ক রয়েছে। বেশ কিছুদিন আগে মিউনিক বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক একটি পরীক্ষা চালিয়েছিলেন। তাতে দেখা গেছে, দীর্ঘদিন ধরে নাক ডাকার সমস্যা থাকলে হার্টের লেফট এবং রাইট ভেন্ট্রিকুলারের এত মাত্রায় ক্ষতি হয় যে নানাবিধ হার্টের রোগ মাথাচাড়া দিয়ে ওঠার আশঙ্কা যায় বেড়ে। প্রিয় বন্ধুগণ, ঘুমের সময় ঘুমন্ত ব্যক্তির চোয়াল, গাল ও জিহ্বা পেশিগুলো শ্বাস প্রশ্বাসের রাস্তার বাধা সৃষ্টি করে থাকে। এতে পেশিগুলো বিশ্রামে চলে যায়, যার ফলে শ্বাস নিতে কষ্ট হয় এবং সৃষ্টি হয় অদ্ভুত শব্দের, যাকে আমরা নাক ডাকা বলে থাকি। কোনো ঔষধ নাক ডাকার রোধ করতে পারে না। এর জন্য প্রয়োজন কিছু ব্যায়ামের। মাত্র 5 মিনিটের ব্যায়ামে নিয়মিত করলে নাক ডাকা স্থায়ী সমাধান হবে ইনশাল্লাহ। ব্যায়ামের পূর্বে কারণ সম্পর্কে, নাক ডাকে কেন, নাক ডাকার কারণ সম্পর্কে জানি। নাক ডাকার কারণ: ঘুমানোর সময় নাক ও গলা দিয়ে ঠিকমতো শ্বাস বেরোতে না পারলে গলা ও নাকের আশপাশের টিস্যুগুলো কাঁপতে থাকে, ফলে গর্জন বেরিয়ে আসে কনে কনে। চলুন দেখে নেওয়া যাক কী কী কারণে নাক ডাকার শব্দ হয়। প্রিয় বন্ধুগণ, ওজন বেশি হলে, শরীরে অতিরিক্ত ফ্যাট টিস্যু জমে গেলে ও পেশি দুর্বল হয়ে নাক ডাকা শুরু করতে পারেন কেউ কেউ। বয়স বাড়লে, বয়সের সাথে নাক ডাকার সম্পর্ক আছে। যত বয়স বাড়ে কণ্ঠনালী সরু হতে থাকে, ফলে নাক ডাকা শুরু হয়। শারীরিক গঠন: শারীরিক গঠনের কারণে মহিলাদের থেকে পুরুষরা বেশি নাক ডাকে। সাধারণত মহিলাদের তুলনায় পুরুষদের শ্বাসনালী সরু হয়, আর এই জন্যেই পুরুষ মানুষের নাক ডাকার সমস্যা বেশি হয়ে থাকে। নাক ও সাইনাসের সমস্যা: নাকে পলিপ থাকলে বা সাইনাসের সমস্যা থাকলে নাক ডাকা শুরু হতে পারে। মদ্যপান, ধূমপান ও নির্দিষ্ট কিছু ঔষধ খেলে। নিয়মিত মদ্যপান, ধূমপান ও ঘুমের ঔষধ খেলে নাক ডাকা শুরু হয়। এর কারণ পেশিগুলো অতিরিক্ত মাত্রায় দুর্বল হয়ে পড়ে। ঘুমের ধরন: লম্বা টানটান হয়ে শুয়েও নাক ডাকে অনেকে। গলার কাছে পেশিগুলো টেনে থাকে না, আলগা হয়ে যায়, ফলে গলা থেকে নিঃশ্বাস বেরোতে অসুবিধা হয়। কাজের চাপের কারণে: অফিসে অনেক কাজ, এতই কাজ যে রাতে ঠিকমতো ঘুমও আসে না। যতটুকু ঘুম হয় পুরো সময়টাই নাক ডাকা চলতে থাকে। নাক ডাকা ব্যায়ামের আগে আরও কিছু বলে নেই নাক ডাকা বন্ধের উপায়। শোয়ার ভঙ্গি বদলান, ঘুমানোর ভঙ্গি বদলান। কাত হয়ে ঘুমালে নাক ডাকার সমস্যা কমে যেতে পারে। চিত হয়ে ঘুমালে গলার পেশি শিথিল থাকে, তাই নাক ডাকার আশঙ্কা বেশি থাকে। তাই যাদের চিত হয়ে ঘুমানোর অভ্যাস, তারা কাত হয়ে ঘুমিয়ে দেখতে পারেন নাক ডাকা বন্ধ হয়ে যাবে। ধূমপান ছাড়তে হবে। ধূমপানের অভ্যাস থাকলে তা ত্যাগ করতে হবে। ধূমপানের ফলে শরীরে অক্সিজেন ব্যবহারের ক্ষমতা হ্রাস পায়, যার জন্যে বাতাস বের হবার পথ সংকুচিত হয়ে যায়। এই কারণে অনেকেই নাক ডাকতে পারেন। মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। পাকস্থলীতে বেশি মাত্রায় অ্যাসিডিটির সাথে নাক ডাকার সম্পর্ক আছে। মশলাযুক্ত খাবার বেশি খেলে অ্যাসিডিটির সমস্যা দেখা দেয় বা গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়। তাই কম মশলার খাবার খেয়ে পরীক্ষা করে দেখতে পারেন নাক ডাকার বন্ধ হয়ে যাবে।
অতিরিক্ত ওজন কমান। যাদের ওজন বেশি তাদের উচিত ওজন কমানো। বেশি ওজনের কারণে গলার পথ সরু হয়ে যেতে পারে, যার ফলে শ্বাস নেবার সময় ঘর্ষণের কারণে শব্দ হয়। তাই যাদের ওজন বেশি তাদের ওজন কমান, স্থূলতা কমান, মোটা মানুষ ছোটো হতে থাকুন, একটু স্লিম হন। শরীরচর্চা। নিয়মিত শরীরচর্চা রক্তের চলাচল ও হৃৎপিণ্ডের স্পন্দন বাড়ায়, আর এতে করেও ঘুম ভালো হয়। এই কারণে আপনি শরীরচর্চা করুন। বিছানা পরিষ্কার রাখুন। গড়ে বিছানায় বেশি ধুলোবালি থাকলে শ্বাস প্রশ্বাসের সমস্যা অনেকের হয়। নাকের নালিতে ধুলো সংক্রমিত হয়ে নাকে অ্যালার্জির সৃষ্টি হয়, তাই নাক ফুলে যেতে পারে। এ কারণে নাক ডাকা শব্দ হতে পারে, তাই বিছানা ও ঘর ভালো করে পরিষ্কার রাখা দরকার। নাক না গলা জেনে নিন। আপনি নাক দিয়ে শব্দটা করছেন না ডাকছেন নাকি গলা দিয়ে, সেটা আগে নিশ্চিত হওয়া জরুরি। অনেকের ক্ষেত্রে আবার দুটোই একসঙ্গে হতে পারে। তবে নাক বা গলার যে কোনো একটাই সমস্যা থাকলে নিশ্চিত আপনি নাকের ড্রপ, স্প্রে এগুলা বাদ দিয়ে দিন। এবং আপনাদের কাছে এখন আমি এমন একটি ব্যায়ামের কথা বলবো, যেই ব্যায়ামে মাত্র 5 মিনিটে আপনি নাক ডাকা বন্ধ হয়ে যাবে নিয়মিত করলে। 1. জিহ্বা উল্টো করুন। জিহ্বা উল্টো করে মুখের তালুর সাথে লাগিয়ে রাখুন 5 সেকেন্ড, আবার ছাড়ুন, আবার 5 সেকেন্ড, এইভাবে 5 বার করুন। প্রিয় বন্ধুগণ, 2. জিহ্বা প্রসারিত করুন, অর্থাৎ জিহ্বা লম্বা করুন। জিহ্বা ডাক্তারের কাছে দেখানোর সময় যেইভাবে জিহ্বা বের করে লম্বা করে রাখুন, এইভাবে আপনি জিহ্বাকে বাহির করে অর্থাৎ প্রসারিত বা লম্বা করে রেখে 5 সেকেন্ড রাখুন, আবার ছাড়ুন, আবার 5 সেকেন্ড করুন, এইভাবে 5 বার করুন। প্রিয় বন্ধুগণ, 3. জিহ্বা নিচের চোয়ালে রাখা। জিহ্বা নিচের চোয়ালে প্রসারিত করে রাখুন, যাতে নিচের পাটি দাঁত পর্যন্ত স্পর্শ করে। এইভাবে 5 সেকেন্ড রাখুন, আবার ছাড়ুন, আবার 5 সেকেন্ড রাখুন, আবার ছাড়ুন, আবার 5 সেকেন্ড রাখুন, এইভাবে 5 বার করুন। প্রিয় বন্ধুগণ, 4 হচ্ছে আহ বলুন। চিকিৎসকের কাছে আপনার রোগের দুঃখের বিষয় হলে আমি বলে থাকি, আমার এই সমস্যা হচ্ছে, আহ, এই ধরনের শব্দ 5 বার করুন। এই ধরনের শব্দ 5 বার করুন। 5. চিকপুশ। হাত পরিষ্কার করে ধুয়ে নিন, তারপর হাতের আঙ্গুল গালের এক পাশে নিয়ে গাল টেনে ধরুন 5 সেকেন্ড, আবার ছাড়ুন, আবার ধরুন 5 সেকেন্ড, আবার ছাড়ুন। এইভাবে 5 বার ডান দিকে এবং 5 বার বাম দিকে করুন। প্রিয় ভাই ও বন্ধুগণ, প্রিয় সুধী, 6. চিবানো মুখ ভঙ্গি। আপনি যখন এক পাশে খাবেন, আরেক পাশেও চিবানোর মুখভঙ্গি করুন। এইভাবে এই ব্যায়ামটা করলে মাত্র 5 মিনিটে আপনার নাক ডাকা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরও যদি আপনার স্থায়ী সমাধান হয় না, তাহলে স্থায়ী সমাধান তো করতেই হবে। নানা ধরনের বুদ্ধি পরামর্শ চেষ্টা করে দেখতে দেখতে ক্লান্ত হয়ে গিয়ে থাকলে, কিংবা এ নিয়ে বিব্রত হতে হতে বিষয়টা মাত্রা ছাড়িয়ে গিয়ে থাকলে, এবার স্থায়ী সমাধানের দিকে এগিয়ে চলুন। তা হচ্ছে একজন ভালো হোমিও চিকিৎসক বের করুন, যিনি লক্ষণ অনুযায়ী মায়াজম সহ আপনার রোগ লক্ষণ সমস্ত কিছু বুঝে একটি ট্রিটমেন্ট দিতে পারেন। এইভাবে ট্রিটমেন্ট দিলে, হোমিওপ্যাথি ঔষধ খেলে আপনার যত সমস্যাই হোক না কেন তা স্থায়ী সমাধান হবে ইনশাল্লাহ। নাক ডাকা স্থায়ী সমাধান হবে, স্থায়ী মুক্তি পাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে BH ইন্টারন্যাশনাল টিভিতে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।